কি খাবে তাহলে? কি খাবে? আন করতে এই মিঠু চলে গেছে, দেখো মিঠু কি চলো ঘরটা ভিজে নেবে। নামবি না? চলে একা হয়ে গেছিস। কে আর এই যে দেখো এক দিদির আমি ভিডিও দেখছি, আর এই যে আমার এখানে আছে মিঠু সোনা, বিট্টু, এখানে মিঠু, আর এখানে হচ্ছে না এ মিঠু, এ হচ্ছে বিট্টু। আর এদেরকে সকাল সকাল আমি দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, এই যে একটুখানি খেয়েছে আর একটু রেখে দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর এখন থেকে আমি আবার ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল 9টা, আজকে বৃহস্পতিবার। পুরো ঘর ঝাঁটফাট দেওয়া হয়ে গেছে, এখনও ঘর মোছামুছি সব বাকি আছে। আর আজকে আমার স্কুল ছুটি, তো দেখা যাক আজ আমি কটার সময় চান করি। আর এখন তো সমস্ত কাজ পড়ে আছে। আর এই নবম নন্দিনীর বাচ্চাদের আমি এখন বাইরে একটু দিয়ে এলাম। আর এই মিঠু সোনারা তো দুধ বিস্কুট খেয়েছে। আর এই যে আমার কাছে আছে সোনা মিঠু। কী হয়েছে বিট্টু? আর এখন এই যে বিট্টু বার হয়েছে, এতক্ষণ ওরা কিন্তু ঘরের মধ্যেই ছিল। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমার কিছু কাজকর্ম আছে, এগুলো আমি সেরে নিই। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর আশা করি সবাই তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো তোমাদের একটু আমি দেখিয়ে দিই আমার মিঠুর সঙ্গে কী করছে। বিট্টু, এই দেখো বিট্টু এইখানে একটা চাবি পেয়েছে, এই দেখো এই চাবি নিয়ে এরা কিন্তু একেবারে চাবি নিয়ে কিন্তু এরা উড়ে যায়। তুমি কি নেবে মিঠু? চাবি না, এই যদি পায় তো চাবি নিয়ে দৌড়ে পালাবে। দেখ আর বিট্টুর কাছে কিন্তু চাবি আছে, মিঠু নেওয়ার জন্য আসতে।
রোদে থাকে, চলো। থাকো, আমি খাবার দিয়ে আসছি। বিট্টু, বিট্টু রে, চলো। চলো, সুজি আর এই জোনার বুড়ি। আর দেখো এরা কি করছে। এই এটাকে যে কি পায় ওরা। চলো খাও। হ্যাঁ মিঠু, না মিঠু বাইরে যাবে, দেখো সোনা মিঠু। চলো তুমি বাইরে যাবে, চলো চলো দাঁড়াও। কে রে মিঠু? তুই বিচনতে মিঠু, বিট্টু, বিট্টুকে এবার নিয়ে যাবো। এই যে দেখ, এই দেখ খাবার দেওয়া আছে, এখানে জল দেওয়া আছে। তো এই যে বন্ধুরা, এখন বাজে 12:30, আর এই আমি স্নান করে বাড়িতে এলাম আর খেয়ে নিলাম, আর মিঠুদেরও কিছু খেতে দিয়ে দিয়েছিলাম। তো আর এখন মিঠু আর বিট্টু কোথায় আছে চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বিট্টু আছে দরজার কাছে, গেটে, আর এই যে আমার মিঠু সোনা। মিঠু সোনা যে কি পেয়েছে, মিঠু সোনার এখানে দেখ। তো মিঠুর এই জায়গাটা যে কি, এখন মিঠু খুব এই জায়গাতে থাকতে শিখেছে। তো মিঠুর কতগুলো জায়গা আছে, এই জায়গাগুলো মিঠুর খুবই পছন্দের জায়গা। আর চলো আমি কি রান্না করব তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর কিছু বাজার করে নিয়ে এসছে, তো সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। এই মিঠু আসবি? মিঠু না, মিঠুর কিন্তু এখন আসার ইচ্ছে নেই। আর
আমার পুজো দেওয়া চান টান পুজো দেওয়া খাওয়া সব কিছু তো তোমাদের বললাম হয়ে গেছে। আর চলো তোমাদের দেখিয়ে দিই কত আজকে কাপড় কেচেছি। রবিবার দিন এতগুলো কেচেছিলাম। এই বিট্টু চলো চলো আসবে না, বিট্টু এখানেই থাকবে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। বিট্টু দেখো কত কাপড় কাচা হয়েছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। এতগুলো কাপড় কাচা হয়েছে আর বাসনও অনেক ধুয়েছে। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই আমার নবাব নন্দিনীদের বাচ্চাদের। আর এই দেখো সকাল থেকে এরা কিন্তু এখানে আছে। এদের কিছু খাবার দেওয়া হয়েছে, জল কিছুটা শেষ হয়ে গেছে, এবার আরও কিছু এদেরকে খাবার দিয়ে দেবো। এই দেখো, আর এরাও কিন্তু এই জায়গাটা যে কি পেয়েছে জানি না, ওই যে একটা ফুটো আছে সেটার মধ্যে ওরা কিন্তু এইভাবে খেলছে সকাল থেকে এখানে। খাওয়ার সময় এখান থেকে খাবার খেয়ে আসছে এই যে, আর এই যে এখানে তখন থেকে এগুলো করছে, এরকমভাবে এরা কিন্তু খেলছে। বিট্টু আয়, বিট্টু আয়, বিট্টু চলো, বিট্টু সোনা চলো একটু করে নেবো সোনা, আমার বিট্টু সোনা, আমার বিট্টু সোনা, বিট্টু সোনা, বিট্টু সোনা। এই দেখ চলে এসছে বিট্টু সোনা, বিট্টু। এদিকে আলো হয়তো পড়ছে বলে মনে হয় এতটা দেখতে বাজে লাগছিল। দেখ এবার ঠিক হয়েছে। বিট্টু সোনা, হ্যাঁ বিট্টু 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 রে সোনা, বিট্টু বিট্টু। এই মিঠু দেখ বিট্টুকে কোলে নিয়েছি, দেখ মিঠুর কিচ্ছু নেই, মিঠু ওইখানেই থাকবে, এই যে দেখো। হ্যাঁ মিঠুর ওই জায়গাটা বেস্ট জায়গা। আর চলো তোমাদের দেখিয়ে দিই এরা টেবিলটা আবার কি করলো। এই দেখো সকালে যে টেবিল ক্লথ ছিল সেটা আমি কাচার জন্য নিয়ে গেছি। আর দেখো এই যে আপেল, আপেল তো খেয়েছে একটু, টমেটো খেয়েছে একটু, আর এই যে মটরশুঁটিগুলো দেখো এরা কতটা আমার পরিষ্কার করে রেখে দিয়েছে। এই দেখো এটা আবার আমি পরিষ্কার করে নেব। মিঠু সোনারা আছে, পরিষ্কার তো আমাকে করতেই হবে। আর এই দেখো এখানে কিছু বাজার করা আছে মিঠুদের জন্য, এখানে আছে কত বাসন আমি ধুয়ে এসেছি, সব ধুয়ে নিয়ে এসেছি, অনেক বাসন দেখো, অনেক ধোয়ার থাকে, অনেক ধোয়ার থাকে। তো এতগুলো বাসন সব ধুয়ে নিয়ে এসেছি। আর চলো এখানে আছে মটরশুঁটি, এগুলো মিঠুদের জন্য, আমাদের কিন্তু বেশিরভাগ আনা হয়। আর এই আপেল, সব ফলগুলো কিন্তু মিঠুরাই খায়, আমাদের জন্য কিন্তু এগুলো নয়, সব মিঠুরা আমাদের। আর এটাতে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে পেঁয়াজ। তো আজকে আমি রান্না করে নেব এই যে বাঁধাকপি, বাঁধাকপি রান্না করব। আর কিছুটা চিকেন রান্না করা আছে। চলো এই দেখ মিঠু, আয় মিঠু ওইদিকে চলে গেছে, দেখো বিট্টু কে গেছে, এটা বিট্টু। মিঠু চলো না মিঠু একটু কোলে নেবো, মিঠুকে কোলে নেওয়া হয় নাই গো আজকে আমার সোনাকে। মিঠু রে দেখো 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 সোনা, এই দেখো ও আর কিন্তু একটা কোলে আসতে চায় না, ওর উঠতে ইচ্ছে করে, কোলে নিতে গেলেই চট করে উড়ে দেবে। দিনের বেলা সন্ধ্যার সময় কিন্তু কোলে থাকে। এই মিঠু এখন ওর ইচ্ছে নেই। মিঠু দেখো, মিঠুকে দেখো, আর মিঠু আয় সোনা আমার, সোনা মিঠু রে, মিঠু সোনা চলো মিঠু। আর দেখবে বিট্টুকে দেখবে, এই দেখো বিট্টু, হ্যাঁ বিট্টু কে আওয়াজ দিলে, বিট্টু। মিঠু ছিল ওখানে, মিঠুর জায়গা কিন্তু বিট্টু নিয়ে নিয়েছে। এই দেখো
মিঠু বিট্টু থাকো, ততক্ষণ আমি রান্না। আর এই যে আলুগুলো নিয়ে এসেছি, আর মশলা আছে। আর চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হচ্ছে। আর এখন 12:30 বেজে গেছে। এই যে ভাত আমার 1 ফুট হয়ে গেছে, অফ করে দিলাম। আর এখানে আমার হচ্ছে এই যে আলু, কালকের যে চিকেন রান্না করা হয়েছে সেই চিকেন রান্নার সঙ্গে এই আলুগুলো আমি সেদ্ধ হতে দিয়ে দেবো, মিক্স করে দেবো। তো চলো। আর মিঠু সোনা এতক্ষণে নিচে নামলো আর করে আসার জন্য আসতে। এই মিঠু দেখছো দেখছো, জল দেখতে পেয়েছে, জল। এই জলে নামার জন্য মিঠু চান করার ইচ্ছে। দেখো নজরটা মিঠুর কোন দিকে আছে, এই দেখো। কি মিঠু চান করিস না, ঠান্ডা লেগে যাবে। চলো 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 বাবারি। আমার চান রান্নাঘর এতে কিন্তু চান করতে মিঠু সোনার আমার ইচ্ছে করে নাকি? মিঠু সোনা চান করবে, চান স্নান করবে। দেখো দেখো মিঠু সোনা স্নান করবে। মিঠু মিঠু স্নান করবে, মিঠু স্নান। হ্যাঁ মিঠু জল খাবে? হ্যাঁ জল তো খাইলে এখনই, জল তো খাইয়েছি সোনা। কি খাবে তাহলে, কি খাবে? মটরশুঁটি খাবে, মটরশুঁটি খাবে। আলুগুলো আমি তুলে নিচ্ছি। এই যে মিঠু কি খাবে সোনা? কারেন্ট চলে গেল। মিঠু সোনা কি খাবে সোনা? কি খাবে সোনা? মিঠু সোনা কি খাবে সোনা? নিচে পেঁয়াজ করি আর নিচের থেকে আলু নিয়ে এলাম। মিঠু এই দেখো মিঠু, জল দেখলে মিঠু চান করতে ইচ্ছে করছে। সোনাটা আমার জল দেখেছে, মিঠু চান করতে ইচ্ছে। এই মিঠু চলে গেছে, দেখো মিঠু কি করবি? ফিল্টার থেকে জল এনে দিলাম, জল খাওয়ার ইচ্ছে হয়েছে। চলো খাও। হ্যাঁ জল খাওয়া না, চান করার জন্য। আরে মিঠু খাওয়ার জন্য তোকে জলটা এনে দিয়েছে রে সোনা। দেখো দেখো কাণ্ড দেখো। মিঠু মিঠুর সঙ্গে আর পারবি না। কি করবো, এটুকু জলে খাওয়ার জন্য তোকে এনে দিয়েছি। দেখো দেখো মিঠু, কি বাবা মিঠু, আজ ওইটুকু জলে কিন্তু দেবো, বেশি জল দেবো না, ঠান্ডা লেগে যাবে। দেখো মিঠু কাণ্ড দেখো। হে মিঠু কি করছি রে মিঠু? দেখো তো চলো একে চান করে দিই, একটু জল দিয়ে দিই, যদি চান করার ইচ্ছেতে চান করুক। ওকে বাইরে তখন খাঁচার মধ্যে দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া একটু জল দিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া সোনা দাঁড়া। এই দেখো মিঠু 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 লাল ধরো। দেখছো চান করার জন্য মিঠু আমার এসছে। চলো চলো ঠান্ডা লেগে যাবে মিঠু। এত ঠান্ডা জলে মিঠু চান করার জন্য বসছে, ঠান্ডায় কাঁপছে তবু চান করতে চাইছে না। মিঠু চলো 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 বাবা দিয়ে দেখো এখনো আমাকে কামড়াতে আসছে, ওকে নিয়ে যাচ্ছি বলে। চলো এত ঠান্ডা লেগে যাবে, এত ঠান্ডা লেগে যাবে তোমার।
বুঝতে পারলে কি হলো তোমার? দেখো মিঠু সোনার কি অবস্থা করেছে, ঠান্ডা লেগে যাবে। মিঠু আর দৌড়ে নিয়ে এসছি আমাদের বউকে। এই মিঠু সোনা, সোনা সোনা, ঠান্ডা লাগছে না? ঠান্ডায় কাঁপছে, ঠান্ডায় কাঁপছে জানো, ঠান্ডায় কাঁপছে। দেখো চলো চলো রোদ্রে চলো, রোদ্রে চলো, রোদ্রে চলো সোনা আমার, রোদ্রে চলো একে রোদ্রে নিয়ে যাই। জল খাবে, জল খাবে? আরে যে মিঠু সোনা, বিট্টু আর ভাত খাবি না? খাওয়াবো, যা খা। আর মিঠু ভাত খাইছে দেখো। খা, আরেকটু খা, আরেকটু খা। মিঠু জল খাবে? দাঁড়া মিঠু জল এনে দিচ্ছি, দাঁড়া মিঠুকে জল এনে দিচ্ছি, দাঁড়া। মিঠু সেটা মুখ দেবে জলে। লা মিঠু জল খা। খাইতে দে, খাইতে দে, খাইতে দে, ঝগড়া করিস না। হ্যালো মিঠু, খাওয়া হইলো? আর খাবি না? চলো।
हेले जल खा चलो पट्टा भेजे ले नामबी ना देखो मिठू ए मिठू कौन दिक गलिस रे और चले गलिस आय आय मिठू देख बिस्ता चले एका হয়ে গেছিস কি কি হয়েছে হ্যাঁ রে ওমা ওমা चलो गुड मर्निंग बंधुरा सकाल सकाल तुम्हारे संगे हाजिर हो गेছি আর এখন বাজে সকাল 8টা আর আমার কিন্তু অনেকটাই কাজ হয়ে গেছে আর এই যে সকালবেলায় আমি চা নিয়ে আমি হাজির এই দেখো লিকার চা আর তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছে আমিও ভালো আছি আর মিঠু বিট্টু কি করছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই তারপর আমি চা খেয়ে নেব আর এই যে এখানে আমি দুধ গরম হতে দিয়ে দিয়েছি চলো চাটা আমি নিয়েই যাচ্ছি এই দেখো আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার মিঠু বিট্টু সোনা কি করছে আর এই যে এখানে আছে আমার নবাব নন্দিনীদের বাচ্চাদের দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিচ্ছি এই যে দেখতে পাচ্ছ নবাব নন্দিনীদের বাচ্চারা কিন্তু উঠে পড়েছে এরা তো সকাল সকাল উঠে যায় আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি মিঠু বিট্টু কী করছে এখনও আমি কিন্তু বিছানা উঠাইনি দাঁড়াও এই জানালাটা খুলি আগে হ্যাঁ এই দেখো বিট্টু সোনা কিন্তু উঠে গেছে আর আমার আওয়াজ পেয়ে হয়তো বিট্টু সোনাও উঠে যাবে এই দেখো বিট্টু বারান্দায় কিন্তু চলে গিয়েছিল তখন ওকে দুধ বিস্কুট দিলাম দুধ বিস্কুট খেয়ে এখানে বসে আছে আর এখন বাজে সকাল 8টা আর দেখো আমার মিঠু সোনা কি করছে মিঠু সোনা কিন্তু এখানে চেয়ারের উপর ঘুমিয়ে জানি না কি করছে ও মিঠু জেগে আছে কি রে মিঠু কিন্তু মিঠু বার হয়নি আমার আওয়াজ পেয়ে মিঠু বুঝতে পেরে গেছে এই দেখো মিঠু এখন কিন্তু মিঠু বারও হবে না এই দেখো ঘুমাবি তো ঘুমা এই চলে এসছে চলো এখানে অনেকটা পটি করে দেয় এটা আবার ভালো করে তুলে নিতে হয় এই দেখো মিঠু ঘুমাবি তো ঘুমা হ্যাঁ আমি ওকে তুলে দিলাম আজকে দেখো লাজ কিন্তু বেঁকে গেছে একটু কি হয়েছে সোনা ঘুমাই গেছে গুড মর্নিং এই দেখো বিট্টু দিকে উপরে তাকাচ্ছে মিঠু বলো মিঠু গুড মর্নিং হ্যাঁ গুড মর্নিং এই দেখো তোমাদের মিঠু তো এখন ঘুম ভাঙছে বিট্টু তোমাদের গুড মর্নিং দিয়ে দিয়েছে বিট্টু অনেকক্ষণ আগেই উঠে গেছে আর এরা কিন্তু আমি একটু জানালাটা লাগিয়ে দিই খুব ঠান্ডা হাওয়া আসবে
এদেরকে ঘরের মধ্যেই আমি রেখে দেবো এখন। মিঠু, তুই একটু ঘুমটা ভাঙা, তারপর আমি তোকে খাবার এনে দেবো। হ্যাঁ হ্যাঁ বিট্টু, তো হ্যাঁ রে বিট্টু, ও কিন্তু 9টা পর্যন্ত ঘুমোতো। ঘুমাবি? থাকবি, ঢাকা নিয়ে থাকবি মিঠু? চলো তুলে দি, এই দরজাটা লাগিয়ে দেবো তাহলে। মিঠুদের জন্য দুধ বিস্কুট এবার দিয়ে দেবো, অনেকক্ষণ হয়ে গেছে। মিঠুরা কিন্তু একটু হালকা হালকা গরম দুধই খায়, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওরা খেতে চায় না। আর এই যে দেখো আমার এখানে আলু ভাজা হয়ে আলু ভেজে নিচ্ছি। আর এখানে মিঠু সোনাদের এবার নিয়ে দিই, ওরা খেয়ে নেবে। মিঠু, এই যে মিঠু বিট্টু দুজনেই উঠে গেছে। আর এখানে আমার লাইট নেই, বাল্বটা কেটে গেছে, তাই তোমাদের অন্ধকারে দেখাতে হচ্ছে। কিরে কোথায় খাবি? বাইরে যাবি? বাইরে বারান্দাতে খুব ঠান্ডা, এখানে খা।